গুড মর্নিং ফ্রেন্ডস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল টু আর নিউ ব্লগ। আজকে টিউসডে, এখন টাইম হচ্ছে 10:15। আমি রেডি হয়ে গেছি, এখন কোর্টের জন্য বেরোবো। আজকে ওয়েদারটাও খুব খারাপ, বাইরে প্রচণ্ড হিট ওয়েভ চলছে, প্রচণ্ড গরম। তোমরা যারা বাইরে যাচ্ছ কাজে তারা খুব সাবধানে থাকবে, প্রপার ডায়েট মেনটেন করবে এবং প্রচুর পরিমাণে জল খাবে, কারণ এই যে গরম পড়েছে সেই গরমে ডিহাইড্রেশন হচ্ছে সবার এবং সবার শরীর খারাপ হচ্ছে। আমারও যে শরীরটা কটা ভালো নেই, একটু ডাউন আছি। এনিওয়েজ, তোমরা প্রপারলি এখন জলটা বেশি করে খাবে এবং প্রপারলি নিজেকে মেনটেন করবে। এখন 10:15 হয়ে গেছে, আমি বেরোচ্ছি, দেরি করব না, কারণ তোমরা জানো আমাকে 10:30-র মধ্যে কোর্টে রিচ করতে হয়। গাড়িতে বসলাম, এবারে বেরোবো। আজকে দেরি হয়ে গেলো কালকের থেকে, কালকে তাড়াতাড়ি হয়েছিল, আজকে দেরি হয়ে গেছে। পৌঁছে গেছি আমি কোর্টে। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে 11টা আর ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। তো আগে পলাশ ফোন করেছিল, আমাকে বললো যে কোর্টে পৌঁছে গেছে। আমি এখন ব্রেকফাস্ট করে এলাম। ব্রেকফাস্ট করার পরে এখন আমার এই রুমটার পেছনটা দেখতেই পাচ্ছেন, খুব আনটাইডি হয়ে আছে। মানে সকাল থেকে আমি একটু টাইম পাইনি এটা করার, তাই ক্লিন করব। আমার রুমটা ক্লিন করা হয়ে গেছে, আমি ফটাফট করে নিয়েছি। এবারে স্নানে যাব, তার আগে আমি রুমটার একটা ছোট্ট করে ভিউ দেখিয়ে দিই তোমাদেরকে। এটা হচ্ছে রুমের টোটাল ভিউ, আর এইটা হচ্ছে আমার ওয়ান অফ দ্য ফেভারিট প্লেস, বিকজ এই ডেস্কটা ছোট ছোট ডেকোরেটিভ আইটেমস দিয়ে সাজানো আছে, যেটা আমার ভীষণ ভালো লাগে। অ্যান্ড দিস ইজ দ্য ফাইনাল লুক। যাই হোক, এই ক্লিনিং হয়ে গেছে আমার। এবারে আমি স্নান করতে যাব, স্নান করে এসে আবার কথা বলছি। জাস্ট নাও আমি স্নান করে এলাম। তো স্নান করে এসে এখন আর আমার অ্যাজ কোনো কাজ নেই, বসেই থাকবো বা ফোন ঘাঁটবো। তো আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। আসলে আজকে ব্রেকফাস্ট করতে করতে মা, আমি আর পিসি অনেক রকম গল্প করছিলাম। তো তার মধ্যে থেকে একটা গল্প উঠলো যে আগে যখন ছোট ছিলাম আমরা সবাই, তখন একটা পড়াশোনার চাপ ছিল, টিউশন যেতে হবে, পরীক্ষা দিতে হবে, মানে প্রচণ্ড হেডেক তখন ওটাই। তখন মনে হতো যে কবে বড় হব আর বড় হয়ে নিজের মতন যা ইচ্ছে তাই করব। আর এখন যখন বড় হয়ে গেছি, এখন মনে হচ্ছে যে সেই ছোটোবেলাটায় যে ফিরে যদি যেতে পারতাম, মানে ওর থেকে আনন্দের আর কিছু হবে না। আমি মনে করি লাইফের প্রত্যেকটা ফেজের একটা নিজস্ব আনন্দ আছে। তাই আমি সবাইকে, মানে বিশেষ করে আমার থেকে যারা ছোট আছে বা আমার বয়সী যারা আছে, আমি তাদেরকে এটাই জানাতে চাই যে লাইফের তুমি প্রত্যেকটা ফেজ যখন ক্রস করছো, তুমি ওই ওই পুরো ফেজটাকে তুমি এনজয় করো। মানে না হলে কি হবে বলো তো, মানে লাইফের যদি ওই পার্টটা যদি চলে যায় একবার না, তখন তুমি পরে যতই চেষ্টা করো না কেন, তুমি ওই পাস্টে তুমি যেতে পারবে না, বা ওই যে আনন্দটা সেই সময় তুমি পাবে না, সেই মুহূর্তে পাবে না। আমিও লাইফের ছোট ছোট ধাপ পেরিয়ে আজকে বিউটিফুল মোমেন্টটাকে এনজয় করছি। আর বেশি করে এনজয় করছি একটাই কারণ, সেটা হচ্ছে যে এটা অবভিয়াসলি তোমরা জানো যে এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স হচ্ছে লাইফের। মানে ভীষণই সুন্দর লাগছে আমার এই মোমেন্টটাকে এনজয় করতে, এই ফেজটাকে আমিও খুব এনজয় করছি। মানে এক্সাইটমেন্ট যেরকম হচ্ছে, নার্ভাসনেসটাও সেরকমভাবেই কাজ করছে, মানে মিক্সড ফিলিংস হচ্ছে। আমি জানি না কী করে কী হবে,
বাট আমি ভগবানকে একটাই জিনিস প্রে করি যে আসছে সে যেন সুস্থভাবে আসুক। আর তোমাদের কাছেও আমার একটাই রিকোয়েস্ট যে তোমরাও প্রে করো যে যে আসছে আমাদের মধ্যে সে যেন খুব খুব ভালোভাবে আসুক আর খুব ভালো থাকুক। আর হ্যাঁ, অবভিয়াসলি পরবর্তীকালে ও চলে এলে পরে আমরা ওকে নিয়েও ভিডিও করব। যাই হোক, অনেকক্ষণ তোমাদের সাথে কথা বললাম, এবার আমি নিচে যাই, নিচে গিয়ে একটা ভিডিও এডিট করি, তারপর খেতে বসবো। এখন 3:30 বাজে, আমার কাজ হয়ে গেছে, আমি এবার কোর্ট থেকে বেরোবো। আমি বেরোলাম। মাই গড, কি জোরে যাচ্ছে। কিছু কিছু লোক ভাই রাস্তাটাকে নিজের নিজের সম্পত্তি ভেবে থাকে। এইসব লোকেদের ভাই প্রণাম, নমস্য ব্যক্তি এরা, কিছু বলা যায় না এদেরকে। আবার তুমি যদি কিছু বলতে যাও তাহলে জ্ঞান দিচ্ছে। আর যারা ড্রাইভ করছে তাদের যদি লেগে যায় ব্যাস তাদের দোষ। এই জন্য তো আমি ড্যাশ ক্যামটা ইনস্টল করেছি। প্রত্যেক গাড়িতে, আমার মতে প্রত্যেক গাড়িতে ড্যাশ ক্যাম থাকাটা খুব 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 দরকার। কারণ কিছুদিন আগে আমার সাথে ইনসিডেন্ট ঘটেছিল, সরস্বতী পুজোর ঠিক আগের দিন। আমি আর আমার কয়েকজন ফ্রেন্ড আমরা বেরিয়েছিলাম সন্ধ্যাবেলা একটু, এই টালিগঞ্জে কাছেই। একজন র্যাপিডো, একটা ছেলে র্যাপিডো চালাচ্ছিল আমার সামনে। সেই ফুটেজটা আমার ড্যাশ ক্যামে রয়েছে এখনও, চাইলে আমি শেয়ার করতে পারি। সিগন্যাল থাকা অবস্থায়, সিগন্যাল রয়েছে, রেড হয়ে রয়েছে ভাই, সেই অবস্থাতে আমাকে ওভারটেক করেও যেতে গেল। এবং কি হলো কনসিকুয়েন্সেস, আমার বাঁদিকের যে ওয়ারবিএমটা ছিল সেটাতে ধাক্কা মারলো, ওয়ারবিএমটা পুরো ভেঙে গুঁড়ো হয়ে গেল। আমার গাড়িতে ডেন্ট পড়লো, স্ক্র্যাচ পড়লো। আর ছেলেটা সেদিনকে যেভাবে অ্যাক্সিডেন্ট করলো, লেগে ও স্পট ডেড হয়ে যেত। মাথায় হেলমেট ছিল, আর হি ইজ ভেরি লাকি যে ও বেঁচে গেছে। না হলে তো মানে সেদিনকার হয়ে যেত, তামাম হয়ে যেত। তখন আমি যখন তাকে বলতে গেলাম ভাই তুমি কীভাবে গাড়ি চালাচ্ছ, সে তার কিছু ফ্রেন্ডস তারা ছিল সেখানে, তারা এসে আমার উল্টে চার্জ করছে, বলছে আপনি কীভাবে গাড়ি চালাচ্ছেন। তারা আমাকে একটা অ্যালিগেশন দিচ্ছে। তখন আমি তাদের একটা কথা বলেছিলাম, দেখুন ভাই আমার গাড়িতে কিন্তু ড্যাশ ক্যাম আছে, তো ড্যাশ ক্যামের ফুটেজ আমি দেখাতে পারি, আর বেশি বাড়াবাড়ি করার কোনো প্রয়োজন নেই। কারণ আমি সঙ্গে সঙ্গে ওখানকার লোকাল যে পুলিশ অফিসার ছিল তাকে আমি ডাকি। সে আমার যদিও পরিচিত, কারণ আমাদের কোর্টের সূত্রে তো আলাপ থাকেই, তো তাকে আমি ডাকি। তখন অ্যালিগেশন আছে সেগুলো বলুন, আমি সেই চার্জগুলো ফ্রেম করবো ওর এগেনস্টে। তখন যে ছেলেটি অ্যাক্সিডেন্ট করেছিল আমার গাড়িতে, সে আমাকে হাতে পায়ে ধরে বলছে স্যার কিছু করবেন না, আমি গরিব মানুষ, আমার কাছে মানে টাকা পয়সা অ্যাফোর্ড করার মতো কোনো ক্ষমতা নেই, আমার বাড়িতে বাচ্চা রয়েছে, এইসব কথা আমাকে তাকে বলছে। তখন আমি তাকে বললাম যে যদি তোমার বাড়িতে বাচ্চা থাকে, তুমি বলছো বাড়িতে তোমার রিলেটিভস আছে, ফ্যামিলি লোকের সবাই আছে, মানলাম, কিন্তু তুমি তাহলে এইভাবে গাড়ি চালাচ্ছ কেন? মানে কীভাবে তুমি গাড়ি চালাচ্ছিলে? যে যেখানে একটা রেড সিগন্যাল হয়ে রয়েছে, তুমি সেই রেড সিগন্যালটাকে ওভারটেক করে তুমি কোথায় যাচ্ছিলে? আর আজকে আমার গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার যা ড্যামেজ হয়েছে, আই ক্যান রিকভার। বাট তোমার যদি আজকে কিছু হতো তো কী হতো? তোমার ফ্যামিলিটা তো নষ্ট হয়ে যেত, ফ্যামিলি শেষ হয়ে যেত, তোমার ফ্যামিলিটা কী হতো তোমার? তখন তারা আমাকে মানে যখন আমি এই কথাগুলো বলি তখন তারা চুপ করে। তো সেই জন্যই বলছি প্রত্যেকটা গাড়িতে ড্যাশ ক্যাম থাকাটা অতি অবশ্যই প্রয়োজন, খুবই প্রয়োজন। কারণ রাস্তাঘাটে যে অবস্থা, আর কিছু কিছু মানুষ যেভাবে হাঁটাচলা করে, তাদের যে কোনো সময়ে কোনো বলতে নেই তাই কোনো অ্যাক্সিডেন্ট হতেই পারে। এবং অ্যাট দ্যাট পয়েন্ট অফ টাইম তোমাকে নিজেকে সেফগার্ড করতে গেলে এই ড্যাশ ক্যামের ফুটেজ তোমাকে বাঁচাবে, আদারওয়াইজ কোনো অপশন নেই ভাই। রাস্তাঘাটে রাস্তাঘাট যে পাস করছে তার কোনো দোষ নেই, তার দোষ থাকলেও দোষ নেই, যে গাড়ি চালাচ্ছে তার দোষ অলওয়েজ। এটা বলছি না সব ড্রাইভারই ভালো হয়, সেটা বলছি না, কিছু কিছু ড্রাইভারও খুব রেকলেসভাবে গাড়ি চালায়, কিন্তু আমি তাদের জন্য বলছি যারা সত্যি ভালোভাবে গাড়ি চালায়। আর পাশার গাড়িটা তারা বাজেভাবে রাস্তা ক্রস করে, যখন সিগন্যাল খোলা রয়েছে সেই অবস্থায় রাস্তা ক্রস করে। একটু আগে আমার সাথে হলো। অ্যাক্সিডেন্টের পরে সেই ছেলেটির থেকে কোনো রকম কোনো কম্পেনসেশন নিইনি, কারণ আমার দেখে মনে হয়েছিল হি ইজ ফ্রম দ্য পুয়ার সেশনাল সোসাইটি, সেই জন্য আমি কোনো কম্পেনসেশন নিইনি। আমার যা ক্ষতি হয়েছিল আমারই হয়েছিল, কারণ আমার প্রায় অলমোস্ট আমার ইন্স্যুরেন্স কভার করার পরেও আমার আরও
12,000 মতো খরচা হয়ে গেছিলো, টোটাল 30,000 মতো আমার এক্সপেন্ডিচার হয়ে গেছিলো সেই সময়। কিন্তু কী করবো, কিছু করার নেই, অ্যাক্সিডেন্টটা হয়েছে, আমাকে তো গাড়ি ঠিক করতেই হবে, কিছু করার নেই। আর তবে আমি সবাইকে এইটা কথাই বলবো, যারা রাস্তায় বেরিয়েছো বা গাড়ি চালাচ্ছ, খুব ভালো, ঠিকভাবে গাড়ি চালাও, কোনো অসুবিধা নেই, কিন্তু সব সময় নিজের সেফটিটাকে প্রায়োরিটি দিয়ে গাড়ি চালাবে। তুমি গাড়ি চালাও, বাইক চালাও, রাস্তায় হাঁটো, যা খুশি করো, কিন্তু সবসময় সেটাকে সেফলি করবে। আদারওয়াইজ হয়তো হতে পারে তোমার জন্য অন্য কারোর প্রবলেম হতে পারে, বা অন্য কারোর জন্য তোমার প্রবলেম হতে। এই কোশ্চেনটা আসতেই পারে যে আমিও তো গাড়ি চালাতে যাওয়াতে ভিডিও করছি, কিন্তু একটা কথা তোমাদের বলি যে আমি দেখছি যখন রাস্তা ফাঁকা আছে, সামনে আমার রাস্তা ফাঁকা, কোনো গাড়ি নেই, লোকজন কম আছে, আমি সেই অবস্থাতেই ভিডিওটা করছি। আর যখনই দেখছি রাস্তায় ভিড় আছে বা কোনো রকম কোনো লোকজন যাতায়াত করছে, ভিড়ভাড় আছে, আমি তখন কিন্তু ভিডিওটা করছি না। তো এইটুকু জিনিসই তোমাদের মানতে হবে, আর কিছু না। একটু নিজেকে সেফ রেখে চলতে গেলে এইগুলো একটু মেনে চললেই ব্যাস, আর কিছু প্রয়োজন হয় না। এখন তারপরেও কিছু কিছু ক্ষেত্রে কপাল কাজ করে, যে অনেক সময় দেখা যায় আমরা ঠিকভাবে হাঁটি, তা সত্ত্বেও ইনসিডেন্টগুলো ঘটে যায়, ঘটে না তা নয়, কিছু কিছু ক্ষেত্রে ঘটে, তো সেটা কিছু করার নেই, সেটা তোমার হাতেও নেই, আমাদের হাতে কারণ নেই। সুতরাং সেটাকে বাদ দিয়ে অ্যাপার্ট ফ্রম দ্যাট এই প্রিকশনগুলো যদি মেনে চলো, তাহলে আশা করি আমাদের যে অ্যাক্সিডেন্টগুলো হয় আমাদের দেশে, সেইগুলো একটুকে কন্ট্রোল করা যাবে।